এই যে মুসা। হুম, খেলা শুরু করেছে বাইরে। কালকের বিগ স্নোস্টর্মের পরে সে রাত্রে বাইরে আসার জন্য অস্থির হয়ে গেছে। এখন নিয়ে আসলাম, এখন হচ্ছে 12টা বেজে গেছে। তারিকা এখনো যায়নি, ওর বাবা এখনো যায়নি, সে হচ্ছে কিছুক্ষণ পরে চলে যাবে সিরাকুস মুসাকে দেখার জন্য। আমি বাইরে দাঁড়িয়ে আছি। মুসা, মুসা, not here. Musa, Musa, not on the road. No, they clean the road over there. Musa, not on the road. তার প্রথম কাজই হচ্ছে সে শুয়ে পড়বে। অনেকটা হচ্ছে বসতে দিলে শুতে চাই, সেই অবস্থা। তাকে আমি বাইরে বেরই করতে চাইনি, এখন সে বের হওয়ার সুযোগ দিয়েছে, সে শুয়ে পড়েছে। অনেক মানুষেরও একই অবস্থা দেখবেন, তাদেরকে বসতে দিলে তারা শুতে চায়। আর যার মূল্য তার তা আছেই। মানুষ অন্যের উপর জুলুম চালায়। ক্ষমতা হচ্ছে সাংঘাতিক একটা খারাপ জিনিস। আপনি ইচ্ছা করলে এটাকে ভালো কাজে ইউজ করতে পারেন, আবার ইচ্ছা করলে খারাপ কাজে ইউজ করতে পারেন। তো মানুষ ক্ষমতা দেখায়, যার হাতে যখন যে ক্ষমতা। আর টাকাটা হচ্ছে আরেকটা খারাপ জিনিস। মানে ধরুন, যার হাতে টাকা আছে সে কী করবে, যার অর্থ সম্পদ কম তার উপরে টাকার গরম দেখাবে। অনেক সময় থাকে যে হাজব্যান্ড ইনকাম করছে, ওয়াইফ ইনকাম করছে না। মানে বাংলাদেশের এখন অবশ্য দিন পাল্টেছে। তো যে হাজব্যান্ডে ইনকাম করে দেখা যায় স্ত্রীকে অনেক সময় 10 টাকাও দেয় না, কিন্তু ওমেনকে তো হাত খরচ দিতে হবে, তাই না? আপনার ওয়াইফকে আপনি হাত খরচ দিবেন, এবং তার একটা শখের জিনিস থাকতে পারে, তার ব্যক্তিগত কিছু নিড থাকতে পারে, সব কেন আপনার কাছে সে বলবে? এই কিপটা হাজব্যান্ড আছে অনেক, যারা ওয়াইফকে কোনো ধরনের, মানে ওয়াইফের ধরুন আপনি ঘরের একটা গামছা কিনলেন বা টাওয়েল কিনলেন, সেটারও তাদের আপত্তি থাকবে। জিজ্ঞেস করবে যে কেন কিনছো, বা কেন দরকার, আগে তো একটা কিনেছিলাম 10 বছর আগে আর কি। তো এই ধরনের কিপটা হাজব্যান্ড প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একজনের স্ত্রী এসে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে অভিযোগ করেছেন যে আবু সুফিয়ানের স্ত্রী, ফাইন্ড ইট, যে আমার হাজব্যান্ড খুবই কিপটুস, সে বখিল টাইপ, তার অনেক অর্থ সম্পদ আছে কিন্তু আমাকে কিনে দিতে চায় না আর কি জিনিসপত্র। তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে তোমার যেটা প্রয়োজন সেটা তুমি খরচ করতে পারো। তো হাজব্যান্ডের অনুমতি লাগে না। যখন ধরুন একটা তার হয়তো বা একটা, মানে আমি যদি বাংলাদেশের কথা চিন্তা করি, হয়তো বা ওনার সালোয়ার কামিজ দরকার, একজোড়া স্যান্ডেল দরকার, তার মানে সাবান দরকার, বা শ্যাম্পু, কন্ডিশনার, লোশন, ক্রিম, এইসব আর কি, মানে কেশোহীন কসমেটিক্স দরকার। তখন you lost your gloves? You have to find it. I need to get back inside. Can you? I don't have any gloves in my hand. You have to find it. I don't know. You lost it. সে স্নোয়ের মধ্যে সে তার গ্লাভস হারিয়ে ফেলেছে। পেয়েছো? নিয়ে আসো। Help me. এটা তার পরার উপযোগী নাই রে বাবা। তখন সুবহানাল্লাহ, এটার কি অবস্থা দেখেন। তুমি ঘরে যাওয়ার একটা গ্লাভস নিয়ে আসো। Go inside. Go inside quick. Go inside quick, Musa.
সো সেইটা এখন স্যার গ্লাভস সব সে লস্ট করেছে। আমাকে এখন যে সব আবার ভিতরে নিয়ে যাও। তো যেটা বলছিলাম যে এইভাবে মানে ওমেনের যা স্ত্রীর যা প্রয়োজন সে যদি হাজব্যান্ড এগুলো না দেয় বা ধরেন ঝামেলা করে এগুলো নিয়ে পিঙ্ক গ্লাভস ওকে, তখন কি হবে? তখন ওই ওয়াইফ সেগুলো হাজব্যান্ডের অনুমতি ছাড়াই নিয়ে ব্যবহার করতে পারবে, মানে কিনতে পারবে আর কি।